বোট রাইড নিচ্ছি আমরা এখন ভ্যানিস ওয়াটার ট্যাক্সি রাইডে বোট রাইড নিচ্ছি আমরা 3 ঘন্টার এই বোট রাইডে হ্যালো ওয়াটার বোর্ডেরটা দেখো একটু ভেনিস প্রমিনার এই তো মিল্টন ভাই হাসি এই যে হামেদ এখানে সবই বোর্ডে ডেলিভারি আছে ওখানে পরে আসবো আমরা ময়ূরী ভাবি জসিম ভাই একটা হাই বলে দিন এই যে বিকেলে অলরাইট একটু হাই বলে দেন সবাই আপনারা সবাই ভাবি জুড়ে বলেন এই এই জুড়ে বলো এই তো আমারে দেন আমরা এখন ভেনিসে ডিল বানানোর দিন ট্রাভেলার উই আর হ্যাভিং ফান ইন দ্য গ্র্যান্ড ক্যানাল আমরা যাচ্ছি হলো আইল্যান্ড মুরেনো এন্ড অলসো পুরানো সব জায়গায় যাচ্ছে পুরানো মধ্যে দিয়ে গিয়ে লেগুনে নামবো লেগুন থেকে আপনিও লাইভে যাবো লেগুন এবং সান মার্কো পোলো সো হ্যাপি জার্নি Thank you. It's a wonderful time and wonderful weather. Usually এখানে এই সময়টাতে weather ঠান্ডা থাকে আজকে about 50 ডিগ্রি ফারেনহাইট সো সেদিক থেকে খুবই সুন্দর একটা সময় আমরা পার করছি আরেকটা বেটি ল্যাংচা ও লাইটটা ওখানে দরজার কাছে দাঁড়ায় রয়েছে ওই যে এই চ্যানেলে এইটা তো ভিডিও দেয়নি ভাবি লাইভ দেয়নি আমি রেকর্ড করে রাখি ও না আমারটা তো লাইভ একবারে যখন যাবে আপনার লাইভটা যাচ্ছে হ্যাঁ আমাদের সব তুলছি তো আপনি করতেছিলাম তুলতেছিলাম এই আমিত ভাই পুরা বক্তব্য তুলে দিচ্ছি